where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth. These beautiful lines are written by the great poet Rabindranath Tagore, whose birth anniversary we are celebrating today. These lines represents Tagore's vision of a new and awakened India. A very good evening to our Honorable Principal Sir, Mr. M.P. Sharma, respected teachers, dear students, esteemed parents, and one and all present over here. I would like to extend to you a very warm welcome. Rabindra Jayanti, one of the most celebrated cultural festivals in West Bengal, is celebrated annually across India on the 25th day of the Bengali month of Boishakh. Born in Calcutta, Tagore, an eminent poet, visual artist, playwright, novelist, and composer, gave a new dimension to Indian literature and music in the late 19th and early 20th centuries. Tagore took his ideas of great scholarly works from the Vedas and the Upanishads. Some of his works are Gitanjali, Fair-Faced, The Home and the World, The Golden Boat, The Genius of Valmiki, and My Boyhood Days. He was also a cultural reformer and modernized Bengali art. Rabindra Sangeet has been an integral part of Bengali culture for over a century. Tagore is a naturalist as he believes that the natural environment helps the child to train his natural senses. He believes that nature is the best educator and man learns through his own experiences from the nature. For him, nature, man, and God can never be visualized in isolation from one another. They exist in harmony. God has created nature, and if you are in sync with nature, you are in sync with God. He believed that education should facilitate an individual to imbibe one's cultural heritage and enable them to use it in their interaction with the environment. There are many reasons to celebrate this day with pride and joy, as it was Rabindranath Tagore who holds the unique distinction of having composed the national anthems of two nations, India's Jana Gana Mana and Bangladesh Amar Shonar Bangla, and was the first ever non-European to win a Nobel Prize in the year 1913 for his poetry collection titled Gitanjali. Rabindranath Tagore is more than a character for the Indians. He is an emotion. His masterpieces are not only praised in India, but also in the entire world. Rabindranath Tagore's thoughts and philosophies will continue to guide us and encourage us in every sphere of life. Finally, I would like to conclude my speech with a quote by Rabindranath Tagore. If you cry because the sun has gone out of your life, your tears will prevent you from seeing the stars. Thank you. Namaskar. Akasher purbokone bhiru ei ogni shikha dao dao jolbe bole batasher apekkhate amader khore ghore megheder bayosh bare bichhanay shital pati chhad nei mathar pore সারা রাত উঠোন জুড়ে আগুনের হালকা ছোটে দাও দাও জ্বলবে বলে বাতাসের অপেক্ষাতে। এভাবেই সমগ্র বিশ্ব অপেক্ষা করে থাকে রবীন্দ্র জন্মতিথির। এই অন্তহীন অপেক্ষায় আমাদের অজানা ইতিহাসকে ভূগোলের সীমারেখা অতিক্রম করে পৌঁছে দেয় সৃষ্টির সুরালোকে। আর তখনই ব্রহ্মসত্তার অগ্নিশিখায় দাও দাও করে জ্বলে ওঠে সংস্কৃতির দাবানল। এই প্রেক্ষাপটে আত্রেয় ডিএভি পাবলিক স্কুলের পক্ষ থেকে আজকের রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান। এই রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানে এবার
সঙ্গীত পরিবেশনায় অর্কপ্রভ রায়।
অন্তর মম বিকশিত কর অন্তরতর হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরলস নিঃসংশয় কর হে অন্তর মম বিকশিত কর অন্তরতর হে। মন্দির মসজিদ বা গির্জার দেবত্বকে উপেক্ষা করেই অথবা নাগরিক সভ্যতার বিষাক্ত বাতাসকে দূরে সরিয়ে রেখে রবীন্দ্রনাথ প্রতিষ্ঠা করেছিলেন মনুষ্যত্বের মানবিক ধর্ম বিশ্ব প্রকৃতির নান্দনিকতায়। এই প্রেক্ষাপটেই নৃত্যে এবারে শিল্পী কোয়েল রায়। Thank you.
सांस्कृतिक उत्सव आमादेर चिंता चेतनार नान्दनिक बिनोदन। ए छोट्ट शहर बालुरघाटेर सुस्थ सबल मननेर प्रतिफलन आर तारी जेन उत्तरसूरी आजकेर ए सांस्कृतिक सन्ध्या। এই সাংস্কৃতিক আঙিনায় এবার আবৃত্তি পরিবেশনায় সমৃদ্ধা রায়। নমস্কার, নির্ঝরের স্বপ্নভঙ্গ কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজি প্রভাতে রবির কর কেমনে বসিল প্রাণীর পর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উঠলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারি, থর থর করে কাঁপিছে ভূতর, শিলারাশি রাশি পড়িছে খোসে, ফুলিয়া খুলিয়া ফুল ফেনিল সলিল, গরজে উঠিল দারুণ রসে। নমস্কার, ধন্যবাদ সমৃদ্ধি। এবার আমরা একটু ভিন্ন স্বাদের অনুষ্ঠানে চলে যাব। খুব ছোট্ট ছোট্ট শিশুরা তাদের নাচ কবিতা নিয়ে আমাদের আজকের এই আঙিনায় আসবে। যারা আসবে তাদের নাম আমি ঘোষণা করছি: অনুস্মিতা সরকার, অর্কদীপ বসাক, শতভিষা মণ্ডল এবং সায়ন্তনী সরকার। আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের এই পর্দায় চোখ রেখে তাদেরকে উৎসাহিত করুন।
निशीथे अंधकारे गोभी
শাখায় ফুল ফুটে না ফল ধরে না একেবারে তোমার ওই বাদল বায়ে দিক যাবায় সেই শাখারে যে শাখায় ফুল ফুটে না ফল ধরে না একেবারে আমাদের জেলা তথা দক্ষিণ দিনাজপুরে মফস্বলী শহর এবং নাগরিক সমাজের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে ঋতু বৈচিত্র্যের সমাহার। বিভিন্ন ঋতুর সাথে সঙ্গতি রেখে জীবন এখানে কখনো উজ্জীবিত, আবার কখনো রোমাঞ্চিত। ঋতুচক্রের দোলায় আবর্তিত হতে হতে দুঃখ দৈন্যপীড়িত শহর, গ্রামীণ এবং নাগরিক সমাজ গেয়ে ওঠে জীবনের গান। এবার সঙ্গীত পরিবেশনায় প্রিয়াঙ্কা পাণ্ডে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা পাণ্ডে, আমি ক্লাস ফোরের স্টুডেন্ট। আমি একটি রবীন্দ্রসঙ্গীত গান করব, আয়তবে সহচরী হাতে হাতে ধরে ধরে।
হয়ে নি আমি, ছোট আছি ছেলে মানুষ হয়ে, দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো বলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তাকে এমনি বকে দেব, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে, বলবো তুমি চুপটি করে পড়ো, যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচা খানা ভালো ভালো পুষ্প পাখির ছানা। সাড়ে দশটা যখন যাবে বেজে, নাবার জন্যে করবো না তো তারা, ছাতা একটা খাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। মশাই দাওয়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন, খোকা দেরি হচ্ছে, সিলেট কোথা, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরু মশাই শুনে তখন কবে, বাবু মশাই আসি এখন তবে, খেলা করতে নিয়ে যেতে মাঠে, গুলু যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয়, একলা যাব করবো না তো ভয়, মামা যদি বলেন ছুটে এসে, খোকা হারিয়ে যাবে আমার কোলে চড়ো, বলবো আমি দেখছো নাকি মামা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে, তাই তো খোকা আমার, সে খোকার নাই তো, আমি যেদিন প্রথম বড় হব মাসে দিনে গঙ্গা স্নানের পরে, আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনে রেখো, তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তরো, বলবো আমি মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা, ফুরোয় খাবার, যত চাই মা এনে দেব আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে, বাবার নৌকো কত দূরের থেকে, লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজে সোজে, খোকা তেমনি খোকাই আছে বুঝি, ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পড়ো, আমি বলবো দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়, দেখছো নাকি যে ছোট মাছ আমার, পড়তে গেলে আট হবে যে আমার। নমস্কার। মন্ত্র বলে পাশা
নমস্কার, আমার নাম দীপশিখা সরকার, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি 25শে বৈশাখ উপলক্ষে একটি রবীন্দ্রসঙ্গীত গাইব। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহাহাহাহা, আজ আমাদের ছুটি, ও ভাই আজ আমাদের ছুটি, আহাহাহাহা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহাহাহাহা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহাহাহা। কেয়া পাতার নৌকো গুড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো গুড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেনু চাপার বনে লুটি, আহাহাহাহা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহাহাহাহা। আজ আমাদের ছুটি, ও ভাই আজ আমাদের ছুটি, আহাহাহাহা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহাহাহাহা। নমস্কার। Thank you.
Culture refers to the cumulative deposit of knowledge and experience, values, attitude, and the social heritage. It is human intellectual achievements based on imagination, creativity, and ideas. On the other hand, tradition is a belief or behavior passed down within a group or a society with symbolic meaning or special significance with origin in the past. Our today's program is a collaborated effort of culture and tradition. Now, we welcome our students Atrey Chatterjee, Rupkatha Mandol, Shrestha Sarkar, and Mopia Mandol for their performance. Somobati Sri Sri Rabindranath Thakur. Jodi khokana hoy, ei hotem kukutchana, tobe pache tomar pate, ami mukh dite chai bate, korte amar mana, chotti kore bol. আমায় করিস না মা চল বলতে আমায় দূর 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 কোথায় থেকে এলো এই কুকুর যা মা তবে যা মা আমার কোলের থেকে না মা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয় আমি হতাম তোমার দিয়ে তবে পাশে যাই মা ওরে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করিস না মা চল বলতে আমার হতভাগা পাখি শিকল কেটে দিতে চাইলে ফাঁকি তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসিস নে মা আমি যাবো না তোর কোলে আমি বনেই যাবো চলে ধন্যবাদ তৎসনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কন কনে শীতায় চাই তার দস্তনা বাজার ঘুরে দেখে জিনিসটা সস্তা না কম দামে কিনে মজা বাড়ি ফিরে গেল শুনে ছুটে ঠুকে না তাই শেষে পাস্তা না নমস্কার পাঠশালা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর পাঠশালায় হাই তোলে মতিলাল লন্ডি বলে পাঠ এগোয় না যত কেন মন্দি শেষ কালে একদিন গেল জুড়ি ডাঙ্গায় পাতাগুলো ছিঁড়েছে ফাঁসালো মা গঙ্গায় সমাস গিয়ে গেল ভেসে গেল সন্ধি পাঠ এগো বার তরে এইটার ফন্দে নমস্কার Bye.
জীবনের বর্ণপরিচয় সংস্কৃতিতে, আর বাঙালি সংস্কৃতির বর্ণপরিচয়ের উৎসই হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সারা জীবনে তিনি রচনা করেছেন 2500টির বেশি কবিতা, 100টির বেশি ছোট গল্প, 13টি উপন্যাস, প্রায় 61টি নানা ধরনের নাটক, কথা ও সুর দিয়ে সম্পূর্ণ করেছেন প্রায় 2000 গান। তার ইংরেজি কাব্যগ্রন্থ 8টি, যার অন্যতম গীতাঞ্জলি বা সংস অফারিং, যে নান্দনিক সৃষ্টিশীলতার অপরূপ উপাদান। সমাজের সর্বস্তরে তিনি তার মহৎ কর্ম, সাধনা, নিখুঁত অধ্যয়ন ও চিন্তা চেতনার মধ্য দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন, তা আজও চৈত্রের আঁচে পড়া বালির নৈরাশ্যে এক চিলতে ঝর্ণার মতো আজ সমগ্র বাঙালি সমাজের আত্মজিজ্ঞাসার পরিপূর্ণতা, রাবিন্দিক বোধ ও মননের মধ্য দিয়ে বিকশিত এবং উন্মেচিত। এই আবহে এবার অনুজ্ঞা দত্ত, অনুস্মিতা লাহিড়ি, মধুরিমা রায় এবং অনুষ্কা দত্ত Thank you.
রক্তে আগুন ধরে গেলে বিবসন রাত্রি কেঁদে ওঠে। একবিংশ শতাব্দীর উষালগ্নে সাম্প্রদায়িক তেজস্ক্রিয়তায় পুড়ে ছাই হয়ে যাচ্ছে সনাতনী ভারতীয় ঐতিহ্য। ধর্মের বিরোধ মানুষ এবং মনুষ্যত্বকে করেছে বিপন্ন। তিমির হননের রাতে প্রকৃত সাংস্কৃতিক মঞ্চ কখনো তিমির মগ্ন হতে পারে না। তাই তিমির বিনাশের যুদ্ধে আজকের আমাদের এই সন্ধ্যা, আজকের এই সন্ধ্যায় এবার আরও হনমণ্ডল, অত্যুষা সরকার এবং বৈদুর্য ঘোষ। চাঁদের বুড়ি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। একদিন ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে 720। সাদা সুতোয় জাল বনে সে হয়ে না বুনন সারা, পণ ছিল তার ফোর বেজালে লক্ষ কোটি তারা। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন, মা গো আমায় ছুটি দিতে বল। সকাল থেকে পড়েছি রে মেলা, এখন তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সাথে না, জানি সত্যি হলো তাই। একদিন আগে দুপুর বেলা হলে বিকেল হলো মনে পড়তে না? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে পাটে, শেষে বাঘ দিয়ে পড়ি চুপ দিয়ে পড়েছে, শাক তুলছে পুকুর ধারে এসে, আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিকির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল, মনে কর না উঠলো সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার। নমস্কার, আমি বৈদুর্য ঘোষ। আমি এখন আপনাদের সামনে একটি ছড়া আবৃত্তি করব। ছড়াটির নাম আমাদের ছোট নদী, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী জলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাত জল থাকে, পার হয়ে যাই গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচুটার ঘান্টার পারি, চিক চিক করে বাড়ি কোথা নাই কাদা, এক ধারে কাশন ফুলে ফুলে সাদা, কিচি বিচি করে শেখা শাড়িকে ঝাঁক, তাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক, আর পারে আমবন তালবন চলে, গায়ে বামুন পাড়া তারি ছায়া তলে, ধীরে ধীরে ছেলে মেয়ে নাহি বার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ধারে, সকালে বিকালে কবু ধাওয়া হলে পরে, আসলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে, বালি দিয়ে মাঝে থালা খটিগুলি মাঝে, বন্ধুরা কাপড় কেচে চাই গৃহ কাজে, আষাঢ়ে বাদল দামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর, মহাবেগে কল কল কুলহল ওঠে, খোলা জলে পাক গুলি গুলে গুলে ছোটে, দুই কুলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। নমস্কার। নমস্কার, আমি একটি রবীন্দ্রসঙ্গীত গাইব। জলে বলো তো
Dance is a form of activity which used to express an idea or tells a story. Dance is a type of art that generally involves movement of the body and rhythm in music. It is performed in many cultures as a form of emotional expression, social interaction, and spiritual ideas. Now we welcome our student Pradutta Bhoumik. Hi, what's up?
দিনের আলো নিভে এলো, সূর্য ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে, চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঠং ঠং। হ্যাঁ, গোধূলি সন্ধ্যার এমনই উদ্ভাসিত লগ্নে এবার সঙ্গীত পরিবেশন করবে মালবী গোস্বামী। It is my privilege to propose a vote of thanks on this occasion. I am immensely thankful to our Honorable Principal Sir for his guidance, innovative ideas, and for constantly encouraging us to do our best. I would like to thank all our teaching and non-teaching staff for the enormous cooperation, untiring efforts, and dedication. My gratitude to all the students who made this event joyful with their impressive performances. Our sincere gratitude goes to all parents for your continuous support. Finally, I would like to thank each and every one without whom this celebration would not have been possible. Thank you.